হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা এখন এই অ্যামাজন প্যারট টাকাবো। এটার নাম অ্যামাজন প্যারট, কারণ হচ্ছে এটা মেবি অ্যামাজন জঙ্গলে থাকে, সেই জন্য হয়তো বা। তো ব্রাশ টুল সিলেক্ট করি, বিট ক্লিক দিয়ে বাস স্টক স্টক কি সবুজ দিব? এই কালারে দেবো স্টক। বাস, তো আঁকানো শুরু করলাম। গেট হোট, এই সোজা করে এই দিক দিয়ে এখানে এই জায়গায় এই জায়গায় চোখটা আঁকাই। এইরকম বাস, এইভাবে বাস। এটা পাখা, এই শুরু করে একটা দাগ আছে। এখানে ওই জায়গায় এই জায়গায় এখানে এটা আবার এখানে মিলে যাবে। এখান থেকে এরকম পা ডাকাই। এটা এখানে মিলাই দিই, এটা এখানে মিলাই দিই। বাস, মোটামুটি হয়ে গেছে। এগুলো দিয়ে দাও, পরে দিলে দিলে হবে। বাস, এইভাবে আপনারা আঁকাতে পারবেন। ধন্যবাদ।